খেলে কেন এই যে দেখতে কি করে দেখ দেখতে সালে হ্যাঁ ডাকিস আমি বলবো না এইখান থেকে জি এদিকে যাও এই তোমরা দুইজন এদিকে যাও ওই ওই সবাই পড়ছে Kau kena, apa mah? Yang telat. ওদের তো হ্যালো হ্যাঁ হ্যালো নি সর ভিডিও করতেছি ভিডিও করতেছে শোনো দম ভাঙার পরে আর একজনও জাতা দিবা না চাপ দিবা না যে চাপ দিব হ্যারে জুতার মালা এই ভিডিও হইতাছে হ্যাঁ কি করে খেলতো না না এবার কি হবে দেখি অবস্থা মাহিনে এত বড় এই খোকারে ছাড়া তো খোকা খোকা यार वीडियो धरे जाइबो
তাহলে শেষ দাগ তো পারো এমন লাগবেই পারে দাগ দিবার না আচ্ছা এবার আমরা যদি হাত ধরা থাকতো পুরোটা ছেড়ে আজি না আমি না রেডি রেডি তিনজন পড়ছে এই দুটো সরা হয় দাঁড়া আসছে আমাদের ব্রাদার্স ও গাজু ভাই শোনো নিজের একটা গান করতে পারি বসো না বসো তোমার কথা করে দিতে পারো সব না এরকম আসতেছে না ওরা আমি একটা নিয়ম বলি নিয়মটা জানো না আমরা এই দাগের থেকে একজন যদি বাইর হয় এই দাগের থেকে অন্য কেউ বাইরিতে পারবো না অন্য কেউ বাইরে চুলে মরে যাবো হ্যাঁ এই দাগের থেকে যখন একটা প্লেয়ার বাইরে গেছে এই দাগের থেকে আর কেউ বাইরে পারবো আমরা সবাই এনে দিতে রেডি বুঝছো তুমি যদি বাইরো তোমার দাগের থেকে কেউ যদি বাইর হয় তোমার চুলে তুমি মরে যাবো দাগের ভিতরে রেডি আয়ো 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 আইতে দে বাউন্ডারি আইতে দে
কোথায় চলে যাচ্ছ? কেন চলে যাচ্ছ? মোবাইলে লাইট জ্বলে কেন? রেডি? আসো আসো। এই দেখো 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 এই দেখো দেখো। দেখো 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 যা যা যা। ভয়ঙ্কর জায়গার মধ্যে আছে এখন। ভিতরে যা ভিতরে যা। না যতই বলো যতই বলো এই মাইন তোর মার নামে কয়বার কইতে শুনছ না বেয়াদ দমে এই জুতোটা দে তো কই